আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই। ভালো আছেন আপনারা? তো দেখলেনই তো কিভাবে ঘাট পার হলাম, আর যে মালটা নিতে আসছিলাম সেটা অলরেডি রিসিভ করা শেষ। আর যে ডাইন সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি। এই হচ্ছে সেই কুঠিবাড়ি, শিলাইদা কুঠিবাড়ি, কুষ্টিয়া কুঠিবাড়ি, যেটাই বলেন না কেন এটাই হচ্ছে সেটা। তো হ্যালো দের, আসসালামু আলাইকুম। দিস ইজ অন্তর, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। এটি ইজ অন্তর আশিক। আর প্রথমে জানাচ্ছি আমি যে কাজে আসছিলাম সে কাজ শেষ করে দেন ওদের সাথে ঘোরাঘুরি শেষ করে কয়া বাজারের ওখানে গিয়ে ছোলা, চা, স্পেশাল ছোলা মাখানো চা খেয়ে বের হয়ে পড়ছি এখন বাসার দিকে। এখন আছি কুষ্টিয়া মজমপুর গেটে। এই যে মজমপুরের মোড় পার হচ্ছি। এখান থেকে এই সাইড দিয়ে বরিশাল, খুলনা চলে যাওয়া যায়। আর আমি এখন এদিক দিয়ে ভেড়ামারা, রূপপুর, পাকশি হয়ে আমাদের পাবনায় চলে যাব। তো রওনা দিয়ে দিলাম বিসমিল্লাহ বলে। দেখা যাক, এই রোডটা যদিও অনেকটা অফ রোডিং, কারণ এই রোডে কনস্ট্রাকশনে কাজ চলতেছে, যার কারণে রোডের অবস্থা প্রচণ্ড পরিমাণ খারাপ। এসব ভাঙাচোরা পার হয়ে আবার আসতেছি। আর অনেকক্ষণ ধরেই ঘোরাঘুরি করতেছিলাম আমরা, অলরেডি সন্ধ্যা লেগেই গেছে, একটু পরেই সন্ধ্যা নেমে আসবে। আমরাও যাইতে থাকি সন্ধ্যার সাথে পাল্লা দিয়ে। আর আসছি আমরা শিলাইদা হয়ে, সেটা তো আগের ব্লগে দেখতেই পারছেন, আর এটা দ্বিতীয় ব্লগ। তো ওই সাইড দিয়ে এসে আমরা এখন এই সাইড দিয়ে বাসায় যাচ্ছি। তো এই ভাঙাচোরা পার হয়ে তারপরে আবার আসতেছি। এখন একটু ভালো রোডে উঠে আসছি, ভাঙাচোরা শেষ করে এখন একটু ফ্রেশ রাস্তা পাইছি, তো ভাবলাম আপনাদের সাথে একটু গল্প করা যাক। ও বাজারে চলে আসছি। এটা হচ্ছে কি বাজার যেন বলে, কি বাজার যেন বলে, এখানে ব্যানার ফেস্টুন সব কিছু দেখছেন। মানে এই রোডের কনস্ট্রাকশনে কাজ চলার জন্য এখানে খুবই রিক্স, খুব রিক্স হয়ে গেছে এই জায়গাটা চলাফেরা করার জন্য। আর ওটা হচ্ছে কানাবিলির বাজার বলে, কানাবিলির মোড়ের বাজারটা। তো এখন একটু রাস্তাটাও ফাঁকা, এখানে দুই সাইডে কাজ হয়ে গেছে, ওই সাইডে ফিনিশিং হয়ে গেছে বাট এই সাইডে ফিনিশিং হয় নাই। তো রোডটা যথেষ্ট পরিমাণ স্মুথ। এরকম যদি সব পুরা রোডের যদি কাজ হয়ে যায় তো কুষ্টিয়া যাইতে আসতে বেশি সময় লাগবে না, ঠিক আগে যেরকমটা লাগতো। আগে 1 ঘন্টাতেই কুষ্টিয়াতে চলে আসা যেত, আগে 1 ঘন্টাতেই আমি চলে আসছিলাম। কিন্তু এখন এই রোডের কাজ হওয়ার জন্য এখন হচ্ছে আপনার মিনিমাম 1.5 ঘন্টা বা 1 ঘন্টা 40 মিনিট মতো লাগে। কিন্তু যদি রোডটা ফ্রেশ, এরকম ফ্রেশ হয়, গাড়ির স্পিডটা অ্যাভারেজটা রাখলে রিল্যাক্সে 1 ঘন্টার মধ্যে পাবনাতে চলে যাওয়া যাবে। আর আগের ভিডিওতে দেখছেন যে পরিমাণ অ্যাডভেঞ্চার করছি, কি পরিমাণ বালুর মধ্যে দিয়ে রাইড করছি। তো যার কারণে ভাবলাম ওই সাইড দিয়ে আর যাব না, এই সাইড দিয়ে যাই। তো যার কারণে এখন এই সাইড দিয়ে যাওয়া। সময় বেজে গেছে 6টা 48। আমি মজমপুর গেটের ওখান থেকে রওনা দিচ্ছি 6টা 40-এ, অলরেডি 8 মিনিট হয়ে গেছে। তো দেখা যাক সামনে রোড আবার কেমন আসে, আপনাদের মাঝে আবার শেয়ার করতেছি। আবার সামনে থেকে আবার আসতেছি। ভাই আমারে কেউ মূল্য দেয় না রে ভাই, আমারে বাইকারদের কেউই মূল্য দেয় না আসলে। এই হাই রোডে উঠলে পারে, বাস বলেন ট্রাক বলেন, আমাদের মানে এদের কাছে কোনো মূল্যই নাই। কেন জানেন? এরা মানে দেখতেছে যে আসতেছে, তারপরে এরা ঢুকাই দিবে, এরা চাপাই দিবে, এরা এত পরিমাণ খারাপ। আর কথা হচ্ছে, এই যে রাস্তা দিয়ে এখন যাচ্ছি, এই রাস্তা দিয়ে আমি কিছুদিন আগে আসছিলাম ঈদের পরে, রোজার ঈদের পরে, কিন্তু তখন এই রাস্তা এইটুকু এত পরিমাণ বাজে অবস্থা ছিল। কিন্তু এখন দেখতেছি আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, একদম মসৃণ হয়ে গেছে, খুবই সুন্দর রাস্তা হয়ে গেছে, একদম স্মুথ। আশা করতেছি সামনে মনে হয় অনেকটাই মনে হয় কাজ হয়ে গেছে, এরকম রাস্তা মনে হয় অনেক দূরই পাবো, মনে হয় কাজ হয়ে গেছে। আর আশপাশের পরিবেশটা সন্ধ্যা নামার আগ মুহূর্তে খুবই সুন্দর লাগতেছে।
তো আজকে রাইডটা অনেক এক্সপেন্সিভ, এক্সট্রিম হয়ে গেছে, এক্সট্রিম বলে এক্সট্রিমের উপর দিয়ে এক্সট্রিম। কারণ আগের ব্লগে দেখতে পাচ্ছেন কিভাবে বালুর মধ্যে দিয়ে কিভাবে বাইকটা চালাই নিয়ে গেছি রে ভাই। তো আবার এখন তো ভাবলাম ওই সাইড দিয়ে আর যাবো না, এখন এই সাইড দিয়ে রিল্যাক্সে আমরা চলে যাব আমাদের নির্দিষ্ট গন্তব্য স্থলে। তো যাই হোক, আমার রোডটা দেখে ভালো লাগতেছে। এখন না জানি না ভাই সামনে কি আছে, কিন্তু আমার এখন ভালো লাগতেছে যে না রোডটা সুন্দর, ঠিক আছে। এখন আমার ভালো লাগতেছে, কিন্তু ভাই সামনে যদি ভাঙাচোরা পাই একদম অতিষ্ঠ হয়ে যাব, অতিষ্ঠ হয়ে যাব। আর মনে হয় ও রাস্তা এদিক দিয়ে ও জমি কিনা নামে রেজিস্ট্রি করে নিয়ে এদিক দিয়ে ও রাস্তা কিনা রাখছে। ও যেভাবে পার হচ্ছে রে ভাই, বুলেট, ও যেভাবে পার হচ্ছে। তো এইগুলা হাই রোডে আসলে এইগুলা সামনে আসবে, এগুলা উপেক্ষা করে দেখে শুনে আমি ভালো। বাদ বাকি সিএনজি বলেন, অটো বলেন, যারা আছে রে ভাই এই আশপাশে সবাই পাগল। এইটা যদি আপনি ভাবতে পারেন, এটা যদি বুঝতে পারেন, তাহলে হ্যাঁ ঠিক আছে, আপনি সহি সালামতে যাইতে পারবেন। কিন্তু ভাই যদি ভাবলেন যে না আমি যাচ্ছি, ও হয়তো সামনের দিকে বুঝবে, বুঝে ব্রেক করবে, থামবে, তাহলে ভাই এটা 100-100 ভুল করবেন। আপনার নিজের সেফটি আপনাকে নিজেই মেনটেন করতে হবে। কারণ ওর ভাইও বড় গাড়ি, আমরা তো ছোট। আমরা একটু বাতাসের টুক্কা লাগলেই, আমরা একটু টুকা লাগলেই আমরা উড়ে চলে যাব। আর ওদের বড় গাড়ি ভাই, ওদের কিচ্ছু হবে না। এই জন্য নিজে বাদে অন্য আশপাশে যারা আছে সবাইকে ভাই পাগল ভাবতে হবে যে আমি ভালো, বাদ বাকি সবাই পাগল, এটা ভেবে বাইক চালাইতে হবে। তাছাড়া ভাই উপায় নাই, এমন হয়ে যাবে। কতটাই এবড়া এবড়া চাবড়া চাবড়া হয়ে যাচ্ছে। কারণ কথা বলতেছি আর ঝাঁকি খাচ্ছি, আর মুখের থুতমা এসে ধাপুত ধাপাত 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 করে বাড়ি খাচ্ছে। কিন্তু এখানে হচ্ছে বিশাল ট্রাকের সিরিয়াল লেগে গেছে একদম। শুরু হয়ে গেছে, ট্রাকের চাপ শুরু হয়ে গেছে। জানি না আজকে সামনে কি আছে। ট্রাকের চাপ অলরেডি শুরু। আমি এটাকে একটু ওভারটেক করে যাই, এটাকে একটু ওভারটেক করে এখান দিয়ে রিল্যাক্সে যাই। এখান থেকে মনে হচ্ছে খুবই খারাপ রাস্তা পাবো পুরোটুকুই, নিয়ে যাই। এখান থেকে পাম্প থেকে একটু তেল নেই। তেল তুলা শেষ করে অনেকক্ষণ রাইড করার পরে, অনেক এর থেকে বেশি ভাঙাচোরা রাস্তা শেষ করে এসে এখন একটু আবার একটু মসৃণ পাইছি। এখান থেকে হয়তো বা পিচ ঢালাই হবে, একটু মোটামুটি ভালো পাইছি। কিন্তু ভাই বেশি স্পিড তোলা যাচ্ছে না, সমস্যা হচ্ছে গাড়ি প্রচন্ড পরিমাণ ঝাঁকি দিচ্ছে। আরো কিছুদিন পরে যখন রাস্তাটা শেষ হয়ে যাবে যে ভাই, তখন খুব সুন্দর মসৃণ হয়ে যাবে। আর গাড়ি টেনে বেশি সময় লাগবে না, আর গাড়ি চালায়ও বা টেনেও মজা পাওয়া যাবে আশা করতেছি। এখন যদিও ভোগান্তি হচ্ছে, কিন্তু ভাই কথা হচ্ছে এই কনস্ট্রাকশনের কাজটা অনেক দিন ধরে চলতেছে। আমি বুঝলাম না ভাই, এর প্রায় 2 বছর ধরে দেখতেছি কাজ চলতেছে। আমি এর আগেও আসছিলাম, দেখছি কাজ হচ্ছে, তার আগেও আসছিলাম, দেখছিলাম কাজ হচ্ছে। এত সময় লাগে। আর এই দেখেন। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনারা? কি যে বলবো রে ভাই, এজন্য সালাম দিলাম। এজন্য সালাম দিয়েই শান্তি, রাগ প্রকাশ না করে সালাম দিয়ে প্রকাশ করলাম। তোর উপরে আল্লাহ হেদায়েত দিক রে ভাই, তোদেরকে আল্লাহ হেদায়েত দিক। অনেকক্ষণ পরে স্বস্তির নিঃশ্বাস ফেললাম। এতক্ষণ পরে ভালো রাস্তা পাইছি, এতক্ষণ পরে। অনেকক্ষণ ধরে ভাঙার মধ্যে রাইড করতেছিলাম, অনেকক্ষণ ধরে। এতক্ষণ পরে ভালো রাস্তাতে উঠছি, কিন্তু এখানে উঠে দেখতেছি রাস্তার মধ্যে পানি দিয়ে রাখছে। ভিজে গেছি রে ভাই, ওই টান দিছে আর ভিজে গেছি আমরা একদম। আমরা ভিজে গেছি।
তো রাস্তায় কেন পানি দিছে বুঝলাম না। এখন পুরো রাস্তাটাই মনে হয় এরকম পানি দেওয়া। দেখেন এই ট্রাকটা কি করে দেখেন, ওভারটেক করে কি রিক্সা দেখেন। আপনাদের দেখায় দুইটা ট্রাক, এই দেখেন এবার ওভারটেক করতে গেল, পারলো না। সাইড দিয়ে হয়তো বা কোনো গাড়ি আসছে, পারলো না, চেষ্টা করতেছে বারবার, মানে ও সাপের মতো ঢেউ খেলতেছে। এই দেখেন, দেখছেন? এই যে আবার বের হবে, আবার বের হবে, বের হয়েছে, এবার পারবে, পারবে, বের হয়েছে, বের হয়েছে, হ্যাঁ পেরে গেছে। হাই রোডে। আর যদি কেউ আসেন ভাই এই সন্ধ্যার দিকে, খবরদার এই কুষ্টিয়া রোড থেকে এইটুকু থেকে আসবেন না, কারণ এটুকু তো খুব রিস্ক ভাই সন্ধ্যার দিকে। মানে এই যে এই সময়টাতে প্রচুর ট্রাক ঢুকে, বাস নাই কিন্তু ট্রাক প্রচুর ঢুকে এই সাইডে। আর এটা ও ব্রেক ধরতেছে কি কি ধরতেছে, ওর পিছে কোনো লাইটও জ্বলতেছে না, আমি কিভাবে বুঝবো যে ও ব্রেক ব্রেক করছে কি না? আমি বুঝতে পারবো না এগুলো ভাই। প্রশাসনের চোখে পড়বে না, এগুলো চোখে পড়ে না, কিন্তু আমাদের বাইকের একটু কোনো সমস্যা হলে, কোনো একটু ফিটনেস সমস্যা হলে পুলিশ ধইরা ভাই কেস লিখে দেবে, ইন্ডিকেটার সমস্যা হলে কেস লিখবে, কোনো কিছু একটু সমস্যা হলে ভাই আমাদেরকে কেস লেখা দিয়ে দিবে। কিন্তু ভাই এগুলো চোখে পড়ে না তাদের, এগুলো তাদের চোখে পড়ে না। তো রাইড করতে করতে যাচ্ছিলাম, তো যাওয়ার পথে আমার নাম্বার প্লেটটা এক সাইডের লোহাটা ভেঙে পড়ে যাচ্ছিল। তো এক হাইসের ড্রাইভার ভাই সাইড থেকে আমাকে বলে দিল যে ভাই নাম্বার প্লেট পড়ে যাচ্ছে। তো নাম্বার প্লেটটা রিস্ক না নিয়ে আমি খুলে দেন কাছে নিয়ে নিই, যাতে রিস্ক না থাকে, যদি পড়ে হারায় যায় তাহলে বিশাল বড় ক্ষতি হয়ে যাবে। উঠ, নাম্বার প্লেট রাখছি সাথে। তো আল্লাহ রক্ষা করছে, নাম্বার প্লেটটা পড়ে হারায়ও যাইতে পারতো, কিন্তু আল্লাহ রক্ষা করছে, বড় ধরনের কোনো দুর্ঘটনা হয় নাই। লালন শাহ সেতু টোল প্লাজার, সড়ক ও জনপথ অধিদপ্তর, সড়ক বিভাগ, পাবনা। ফাস্ট্যাগ লেন, ফাস্ট্যাগ লেন। যে কোনো কথা উল্টা আইসা আগে থেকে, উল্টা আইসা আমার আগে টোল দিতাস। আমি এতক্ষণ ধরে ভাই আগে এসে দাঁড়ায় রয়েছি, আরে হুস করে ঢুইকা আমার আগে এসে টোল দিতাস। দে ভাই দে, তোরাই দেশের উন্নতি করবি। এই হচ্ছে আমাদের লালন শাহ সেতু। আর বামে যে চুল্লিটা, জানি না কতদূর দেখা যাচ্ছে, তো যে চুল্লিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চুল্লি। আর আমার ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিল, যার কারণে আমি ভিডিওটা করতে পারি নাই এতক্ষণ। তো চলে আসছি লালন শাহ ব্রিজের উপরে, কিন্তু ভাই এখানে ব্যাড লাক, এখানে সব জায়গাতে ল্যাম্প পোস্টের লাইট চলতেছে না, যার কারণে একদমই অন্ধকার হয়ে আছে। জানি না কেমন দেখা যাচ্ছে আর ভয়েসটা শোনা যাচ্ছে কিনা আমি জানি না, কারণ এখানে প্রচন্ড পরিমাণ বাতাস আর নয়েজ। তো আর ঘটনা যেটা ঘটছে সেটা হচ্ছে আমার বাইকের নাম্বার প্লেটটা ভেঙে গেছে, আর নাম্বার প্লেটটা ভেঙে একটা নাটের উপরে ঝুলতেছিল। তো পিছন থেকে এক হাইসের এক ভাই দেখে তো আমাকে বলছে, তো তারপরে আমি দেন নেমে আমার পকেটে একটা চাবি ছিল, তো চাবিটা দিয়ে, সেটা স্টারের মতো, তো সেটা দিয়ে, সেই চাবিটা দিয়ে নাম্বার প্লেটটা খুলে দেন হাতে নিয়ে এখন যাচ্ছি। আর এখন আছি লালন শাহ ব্রিজের উপরে। এই যে পিছে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চুলা। আর পিছে এই সাইডে হচ্ছে আমার, এই সাইডে হচ্ছে হার্ডিং ব্রিজ, যদিও দেখা যাচ্ছে না কারণ হার্ডিং ব্রিজের কোনো আলো নেই। আর আমার এখানে দাঁড়াইতেও মানে ফোনটাও হাতের থেকে বাড়ি পাড়তেছে, কারণ এত পরিমাণ এখানে বাতাস হচ্ছে যা বলার বাইরে। আর এই যে আমার মিস আরটিআরটা, তো এরকেই আজকে এর উপরে বহুত টর্চার গেছে যা বলার বাইরে, কারণ ও অনেক প্রেশার গেছে ভাই।
ধুলা বালি প্যাক কাদা ভাঙা চূড়া রাস্তা বহুত কিছু। আজকে এর উপর দিয়ে প্রেশার গেছে, ভালো রাস্তা পাইছে কিছু কিছু, বাট অনেক প্রেশার গেছে আমার বাইকটার উপর দিয়ে আজকে। আর এখানে দাঁড়ায় একটু রেস্ট নিচ্ছি, দেন বাইকের ইঞ্জিনটাও একটু রেস্ট দিচ্ছি, কারণ কারণ হচ্ছে অনেকক্ষণ ধরে রাইড করতেছি, ইঞ্জিনটা একদম ফুল হিট হয়ে গেছে। অলমোস্ট কতগুলো রাইড করছি, অলমোস্ট 70 কিলো রাইড করা শেষ। অলমোস্ট 70 কিলো রাইড করছি, এখনো আরো মেবি 10 থেকে 12 কিলো মতো রাস্তা রাইড করা বাকি আছে। এটা অনেক প্রেশার গেছে, যে আমার উপরে যতটা না প্রেশার গেছে তার থেকে আমার বাইকের উপরে বেশি প্রেশার গেছে। যাই হোক, এখন আবার বাইক স্টার্ট করে রাইড কথা হচ্ছে আমার অ্যাকশন ক্যামেরাতে চার্জ শেষ হয়ে গেছে, যার কারণে হচ্ছে আর মোটো ব্লগ করতে পারবো না। তো এখন ফোনের ব্যাক ক্যামেরাটা ফ্ল্যাশ চালু ব্লগ করতেছি। আর ব্লগটা এতটুকুই ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখন এখান থেকে বাসায় চলে যাবো। তো এতটুকুই ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা গুড বাই, আল্লাহ হাফেজ।